ଖାଇଛି ମହଲାପନ୍ତ ରହିବେ ସାର୍ ୱେଲକମ୍ ସାର୍ ମୁଁ ଦୂରକୁ କହିଛି ମହଲାପନ୍ତ ତୋ ସାଙ୍ଗରେ ଅଛି ସାର୍ ବହୁତ ଧନ୍ୟବାଦ ମାନନୀୟ ସାଂସଦ ସସ୍ମିତ ବାବୁ ଯିଏ ସଭା ପରିଚାଳନା କରୁଛନ୍ତି ଦଳର ମୁଖପାତ୍ର ମହୋଦୟ ପୂର୍ବତନ ମନ୍ତ୍ରୀ ଶ୍ରୀଯୁକ୍ତ ପ୍ରତାପ ଜେନା ମହୋଦୟ ଆମର ପ୍ରିୟ ବିଧାୟକ ଶ୍ରୀଯୁକ୍ତ ଦୁର୍ଗଚରଣ ସାହୁ ମହୋଦୟ ସର୍ବପ୍ରଥମେ ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ମୋ ତରଫରୁ ନମସ୍କାର ଜଣାଉଛି ଧନ୍ୟବାଦ ଦେଉଛି ଏବଂ ଗୋଟିଏ ପଦ କହିକି ମୋର ବକ୍ତବ୍ୟ ଶେଷ କରିବି ମୁଁ ଜୀବନ ସାରା ବିଜୁବାବୁଙ୍କ ଆଦର୍ଶରେ ଅନୁପ୍ରାଣିତ ହୋଇ ରାଜନୀତି ଏବଂ ତାଙ୍କ ଆଦର୍ଶରେ ମୁଁ ଅନୁପ୍ରାଣିତ ହୋଇ ଅଛି ଏବଂ ପରବର୍ତ୍ତୀ ପର୍ଯ୍ୟାୟରେ ଯେତେବେଳେ ବିଜେଡ଼ି ଗଠନ ହେଲା ମୁଁ ଜନତା ଦଳ ଛାଡ଼ି ବିଜେଡ଼ିର ଜିଲ୍ଲା ସଭାପତି ଥିଲି ଏବଂ ସେ ସମୟରେ ଯେଉଁ ଅବସ୍ଥା ଯେଉଁ ପରିସ୍ଥିତି ହେଉନା କାହିଁକି ମୁଁ ମୋର ମାନସିକ ସ୍ତରରେ ନବୀନ ପଟ୍ଟନାୟକ ସାଙ୍ଗରେ ଥିଲି ଆଜି ବି ଅଛି ମୁଁ ଯେଉଁଠି ଥିଲେ ବି ମୁଁ ହାତରେ କେବେ ଭୋଟ ଦେଇନି କିମ୍ବା କଂଗ୍ରେସ ଦଳକୁ କେବେ ଯାଇନାହିଁ କି ଯିବାର ସୁବିଧା ନାହିଁ ମୋତେ ବିଜେପିରେ ଯେଉଁ ମୁଁ 9 ମସିହାରେ ଭୋଟ ଲଢ଼ିଲି ମୁଁ ଜାଣିଛି ବିଜେପି ଦଳଟା କ'ଣ ଯେଉଁଟା ବିଜେପିର ଯିଏ ଅଛନ୍ତି ସେମାନେ ଜାଣିନାହାନ୍ତି ସେ ହେଉଛି ଓଡ଼ିଶାର ପ୍ରଥମ ଦଳ ଯେ ନିଜ ଦଳ ଲୋକଙ୍କୁ ସେ କେବେ ନିଜେ ଭୋଟ ଦିଅନ୍ତି ନାହିଁ ସେ ସବୁବେଳେ ଅପେକ୍ଷା କରୁଛନ୍ତି କାହା ପାଖରେ ପଇସା ଅଛି ତାର ସହଯୋଗରେ ଆମେ ଭୋଟ ସିଆଡ଼କୁ ଯିବୁ ମୁଁ ନିର୍ବାଚନ ଲଢ଼ିଲା ବେଳେ ଜଣେ ହେଲେ ବିଜେପି କର୍ମୀ କେହି ଛାତିରେ ହାତ ଦେଇ କହିବନି ଆମେ ଦଳକୁ ଭୋଟ ଦେଇଛୁ ମୋର ବିଜେପି ପ୍ରତି ବିତୃଷ୍ଣା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ଥିଲା ଆଜି ବି ଅଛି ମୁଁ ବିଜେପିରେ ମୋତେ ସେ ଯେତେ ପୋଷ୍ଟ ଯେଉଁଠି ଦେଇ ରଖିଲେ ମଧ୍ୟ ମୁଁ ତାଙ୍କର ଯାଉନଥିଲି ଆଜି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ତ୍ୟାଗ କରି ବିଜେଡ଼ିରେ ଯୋଗ ଦେଲି ଏବଂ ବିଜେଡ଼ି ମୁଁ ଏହା ଭିତରେ ଓତପ୍ରୋତ ଭାବରେ ଯୋଡ଼ିବି ଆମର ଲୁଲୁ ବାବୁ ଦାୟିତ୍ୱ ଯେଉଁ ନେଇଛନ୍ତି କେନ୍ଦ୍ରାପଡ଼ାର ମୁଁ ତାଙ୍କୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ସହଯୋଗ କରିବି ଏବଂ ମୋର ଯେତିକି ଶକ୍ତି ବିଜେଡ଼ିକୁ ମଜବୁତ କରିବା ପାଇଁ ଏବଂ ନବୀନ ବାବୁଙ୍କ ନୀତି ଆଉ ଆଦର୍ଶରେ ଅନ୍ୟମାନଙ୍କୁ ଅନୁପ୍ରାଣିତ କରିବା ପାଇଁ ଯେଉଁ ପ୍ରେରଣା ଦେବା କଥା ମୁଁ ସେଥିରେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ସହଯୋଗ କରିବି ମୁଁ କୌଣସି ଲୋଭ ରଖି କିମ୍ବା ଆଶା ରଖି ନାହିଁ ମୁଁ କ'ଣ ବିଧାୟକ ହେବି କି ଏମ୍ପି ହେବି ମୋର ବି ସେ ବୟସ ଆଉ ନାହିଁ ମୁଁ କେବଳ ସଂଗଠନକୁ ଯେତେ ମଜବୁତ କରିପାରିବି ମୁଁ ସେତିକି ଖୁସି ହେବି ଯେ ନବୀନ ବାବୁଙ୍କ ଆଦର୍ଶରେ ଆମ ଜିଲ୍ଲାରେ ଏତେ ଲୋକ ଅନୁପ୍ରାଣିତ ହୋଇକି ନବୀନ ବାବୁଙ୍କ ପଛକୁ ଗଲେ ମୁଁ ସେତିକିରେ ଖୁସି ହେବି ମୋର ଆଉ କିଛି ଆବଶ୍ୟକତା ନାହିଁ ମୁଁ ଆଜି ବି ମୁଁ ଧ୍ରୁବବାବୁଙ୍କୁ କହୁଛି ଯେ ମୁଁ ତାଙ୍କ ସାଙ୍ଗରେ ସିଏ ଥିବା ପର୍ଯ୍ୟନ୍ତ ମୁଁ ଅଛି ମୋର ଆଉ କେତେ ଦିନ ବା ବଞ୍ଚିବି କିନ୍ତୁ ଦଳ ପାଇଁ ମୁଁ କାର୍ଯ୍ୟ କରି ଚାଲିବି ମୋ ପାଇଁ ଦଳ ହେଉଛି ସର୍ବସ୍ୱ ଆଉ ବିଶେଷ କରି ଯେଉଁ ପ୍ରତାପ ବାବୁ ଦାୟିତ୍ୱ ଦେଇଛନ୍ତି କେନ୍ଦ୍ରାପଡ଼ା ସିଏ ମଧ୍ୟ କେନ୍ଦ୍ରାପଡ଼ାର ଲୋକ ପଟ୍ଟାମୁଣ୍ଡିର ଲୋକ ତାଙ୍କ ପାଇଁ କେନ୍ଦ୍ରାପଡ଼ା ସଂଗଠନ ମଜବୁତ କରିବା ଅତି ସହଜ କାରଣ ସିଏ ସମସ୍ତଙ୍କୁ ପ୍ରାୟ ଜାଣିଛନ୍ତି କେନ୍ଦ୍ରାପଡ଼ା ଜିଲ୍ଲାରେ ଏମିତି କେଉଁ ବ୍ୟକ୍ତି ନାହିଁ ବିଭିନ୍ନ ଦଳର ଖାଲି ବିଜେଡ଼ି କଥା ମୁଁ କହୁନି ସେ ତାଙ୍କୁ ଆକର୍ଷିତ କରିକି ଦଳକୁ ଆଣିବା ପାଇଁ ତାଙ୍କର ସହଯୋଗ ସବୁବେଳେ ଅଛି ମୋର ବିଶ୍ୱାସ ପ୍ରତାପ ଜେନାଙ୍କ ଦାୟିତ୍ୱରେ କେନ୍ଦ୍ରାପଡ଼ା ଜିଲ୍ଲା ଏତେ ସୁଦୃଢ଼ ହେବ ଯେ ଅନ୍ୟ ଦଳର କୌଣସି ବିଧାୟକ ସେଠି ଯାଇପାରିବ ନାହିଁ ଆଗକୁ ପ୍ରାର୍ଥୀ ତାଙ୍କର ହାରିବା ସୁନିଶ୍ଚିତ ସମସ୍ତ କ୍ଷେତ୍ରରେ ପାର୍ଲାମେଣ୍ଟର ସମସ୍ତ କ୍ଷେତ୍ରରେ ମୋର ବିଶ୍ୱାସ ଅଛି ସବୁ କ୍ଷେତ୍ରରେ ବିଜେପି ହାରିବ ଏବଂ ବିଜେଡ଼ିର ଯିଏ ପ୍ରାର୍ଥୀ ହେବେ ସେ ହୋଇଛନ୍ତି ସେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଜିତିବେ ସେଥିପାଇଁ ପୂର୍ଣ୍ଣ ସହଯୋଗ ମୋର ଜାରି ରହିବ ଏତିକି କହି ମୋର ବକ୍ତବ୍ୟ ଶେଷ କରୁଛି ନମସ୍କାର ଏ ସଭାକୁ ପରିଚାଳନା କରୁଥିବା ମୋର ବନ୍ଧୁ ଦଳର ବରିଷ୍ଠ ନେତା ମାନ୍ୟବର ସାଂସଦ ଶ୍ରୀ ସସ୍ମିତ ପାତ୍ର ମଧ୍ୟ ଆମ ସହିତ ଅଛନ୍ତି ରାଜନଗରର ବିଧାୟକ ମୋର ବନ୍ଧୁ ଶ୍ରୀ ଧ୍ରୁବ ସାହୁ ମହୋଦୟ ଆମ ସହିତ ଅଛନ୍ତି
ডক্টর প্রিয়ব্রত মাঝি, যাকে মু বাবু বলে ডাকে। ডক্টর প্রিয়ব্রত মাঝি সে আমার জেনারেল সেক্রেটারি, স্পোক্সম্যান, সমস্ত দায়িত্বরে সে পার্টি অফিসরে অছন্তি। আজি বহুত খুশির কথা কি আম দলর জনে পুরুখা নেতা বিজু বাবুঙ্ক সহিত দীর্ঘদিন ধরে কি যে কাম করুথিলে, বিভিন্ন পদপদবীরে থিলে। 1993 মসিহারে কেন্দ্রাপড়া জিলা নূয়া জিলা ভাবে গঠন হেলা পরে সে সময়ের জনতা দলর যে প্রথমে কেন্দ্রাপড়া জিলার সভাপতি হয়েছিলেন জনতা দলর, এবং পরবর্তী সময়ের যেতবে বিজু জনতা দল হেলা সেথিরে মধ্যে 1997 মসিহারে সে প্রথম বিজু জনতা দলর সভাপতি হয়েছিলেন। সেইপরি জনে পুরুখা নেতা যে ছাত্র জীবন তাঁর রাজনৈতিক জীবন আরম্ভ করিকি 50 বর্ষ ধরি রাজনীতি ভিতরে তাঁর সময় কটাইছন্তি, সেইপরি জনে পুরুখা নেতাকে আজ আমি ফেরি পাউছু। সে হচ্ছেন শ্রী বিজয় কেতন স্বাইঁ। মু তাঁকু স্বাগত করুছি, মু তাঁকু স্বাগত করুছি। আম সমস্তর বিশ্বাস কি সে বিজু জনতা দলরে যোগদান করা ফলরে বিজু জনতা দলর সংগঠন কেন্দ্রাপড়া জেলার আহরি অধিক মজবুত হব, ক্রিয়াশীল হব, এবং আমার প্রিয় নেতা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত নবীন পট্টনায়ক যে লক্ষ্য কেন্দ্রাপড়া জেলা বিকাশ ক্ষেত্রে আগেই নেওয়া সেপাই নিশ্চিত ভাবে আজির এই মিশ্রণ পর্ব আমি সমস্ত কেন্দ্রাপড়া জেলা বিকাশ পথে আগেই নেওয়া গোটে বড় সহায়ক হব। তা সহিত বি মু স্বাগত করুছি শ্রী দিব্যকান্ত বিশ্বাঙ্কু, মু স্বাগত করুছি শ্রী উমেশচন্দ্র পরিডাঙ্কু, সেমানে মধ্যে আজি আম সহিত যোগ দিয়েছন্তি, এবং তা সহিত প্রায় শতাধিক বিজেপি দল ছাড়িকি আজি আম বিজু জনতা দলরে যোগ দিয়েছন্তি। আমি সেমানকু সমস্তকু স্বাগত করুছু, এবং আগামী দিনরে আমার প্রিয় নেতা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত নবীন পট্টনায়ক নেতৃত্বে আমি সমস্তে মিলিমিশিকি কেন্দ্রাপড়ার জেলার বিকাশ পাই কাম করিবা, ওড়িশার বিকাশ পাই কাম করিবা। সমস্তকু বহুত বহুত ধন্যবাদ। আপনাদের সমস্তকু প্রণাম জনাইবি, অভিনন্দন জনাইবি। আমার সহিত আজ উপস্থিত আছেন যে সভা পরিচালনা করছেন মাননীয় সাংসদ ডক্টর সস্মিত পাত্র মহোদয়, কেন্দ্রাপড়া সংসদীয় ক্ষেত্র যে কোর্ডিনেটর, এবং পর্যবেক্ষ কেন্দ্রাপড়া জেলার মাননীয় বিধায়ক প্রতাপ জেনা মহোদয়, পার্টির সাধারণ সম্পাদক এবং স্পোক্সপারসন ডক্টর প্রিয়ব্রত মাঝি মহোদয়, আম গহণে আজ যে আকর্ষণ আজ যে ভারতীয় জনতা পার্টি পরিত্যাগ করে মাননীয় মুখ্যমন্ত্রী নবীন বাবুঙ্কর বিকাশ ধারা যে আপনাই নিয়েছেন, যে অনুপ্রাণিত হয়েছেন শ্রীযুক্ত বিজয় কেতন স্বাইঁ। আপনার শুণুলে বিজয় কেতন স্বাইঁ সম্পর্কে, জন পুরুখা নেতা বিজু বাবুঙ্ সময় সে জনতা দল, এবং পরবর্তী সময় বিজু জনতা দলর কেন্দ্রাপড়া জেলা সভাপতি সমেত অনেক পদপদবীর অধিকারী। আজ বিজয় কেতন স্বাইঁ ভারতীয় জনতা দল বিজু জনতা দল বিজয় ভাবে যোগ দিয়েছেন, স্বাগত করি, অভিনন্দন করি। তাঁকে রাজনগর নির্বাচন মন্ডলী সমেত কেন্দ্রাপড়া নির্বাচন মন্ডলী, কেন্দ্রাপড়া সংসদীয় ক্ষেত্রে বিজু জনতা দল সংগঠন মজবুত হব। নবীন বাবুঙ্কর যে বিকাশ ধারা, বিজু বাবুঙ্কর স্বপ্নর কেন্দ্রাপড়া নির্মাণে বিজয় ভাইঙ্কর যোগদান আমাকে আহরি পদে উৎসাহিত করব, এটা সন্দেহ নাই। এবং তার সহিত যে বন্ধু মানে মিশিছেন শতাধিক সমর্থক আসি ভারতীয় জনতা পার্টি পরিত্যাগ করে আমার সহ যোগ দিয়েছেন, সেমানের ভিতর দিব্যকান্ত বিশ্বাস যে নগর ভাইস প্রেসিডেন্ট ছিলেন ভারতীয় জনতা পার্টি পটামুড়ি মুনসিপালিটির, মু তাঁকু স্বাগত করিবি। এবং রাজনগর পটামুড়ি বিকাশ পরিষদ যে অনুষ্ঠান বিজয় কেতন স্বাইঁ দ্বারা সৃষ্টি হয়েছিল, এবং তার নেতৃত্বে
রাজনগর পটামরে অনেক বিকাশমূলক কার্যের সে নেতৃত্ব নৌলে আজ সে সম্পূর্ণ ভাবে এই সংগঠনটি বিজু জনতা দলের মর্জ করে গেল সমস্ত সদস্য আজ তাঁর যে কনভেনর অনেক প্রফেসর উমেশ চন্দ্র পরিডা নেতৃত্বে সমস্ত সদস্য বিজু জনতা দলের সামিল হলে তাঁকে অভিনন্দন জনাইবি স্বাগত করবি এবং বিজু জনতা দলের সংগঠন এমানক মিশ্রণ ফলে অধিক ক্রিয়াশীল হব অধিক মজবুত হব সমস্ত আউথরে ধন্যবাদ দেব।